হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার চ্যানেল আর কে ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকে এখন থেকে নতুন একটা দিনের শুরু করছি, নতুন একটা ব্লগে শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। তো চলো দেখতে থাকো। এখন হচ্ছে 12টা বাজে। আমার মেয়েরা সবাই স্কুলে চলে গেছে, ওদের টিফিন করে দিয়েছি। সকাল থেকে আজকেও ব্লগটা শুরু করতে পারিনি, খুব তাড়াহুড়ার মধ্যে সকালে কাজকর্ম করতে হয়। আজ বুঝতেই তো পারছো, শীতের বেলা, ঠান্ডার মধ্যে। তো কাঁপতে কাঁপতে উঠেছি আজকে অনেক সকালবেলায়, 6:30টার সময় আজকে উঠেছি। তো উঠে ভাত করেছি, এই যে সিদ্ধ ভাত করে দিয়েছিলাম ওদের। ওরা খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। আজকে আর সকালে কোনো টিফিন করিনি, সিদ্ধ ভাত একবারে করে দিয়েছি দুজনেই। আর ওদের তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, এর জন্য আর বড় মেয়েকেও টিফিন করে দিইনি, ওদেরও 2 পিরিয়ডে ছুটি হয়ে যাবে। তো এই হচ্ছে সকালের আপডেট। যে সকালবেলা বাসন মাজা হয়েছিল না, ওরা স্কুলে চলে গেছে। তারপরে এই যে এখন বাসন মাজলাম, ঘর দুয়ার ঝাড়, সকালবেলা উঠে বাসি ঘর দুয়ার ঝাড়টার দেওয়া হয়ে গেছে। আজকে আর মোছা টাচা হয়নি, স্নানও হয়নি। আজকে একটু ভিডিওর একটু প্রবলেম হচ্ছিল। কালকে ভিডিওটা আপলোড করেছিলাম, কিন্তু সেই ভিডিওটা আপলোড হয়নি, কিছুটা হয়ে থেমে গেছিলো। কী কারণ বুঝতে পারছি না। অনেকক্ষণ ধরে ফোন নিয়ে একটু ঘাটাঘাটি করছিলাম, কী থেকে কী হচ্ছে কিছু বুঝতে পারছিলাম না। তো অনেক কষ্ট করে প্রবলেমটা সলভ করেছি। তো আজকে ভিডিওটা আপলোড করেছি, করতে পারলাম না। আজকে একটা নতুন ভিডিও দিয়েছিলাম, তো কিছুটা হয়ে থেমে যাচ্ছে। তো কেন হচ্ছে বুঝতে পারছিলাম না। তো অনেক কষ্ট করে, যাই হোক, ঠিকঠাক করেছি। আজকে ভিডিওটা আপলোড দিয়েছি, তোমরা দেখে নিও। তো আর এখন থেকে কাজকর্ম সব শুরু করছি। বললামই টুকটাক কিছু কী করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করবো। এমনকি আজকে দেখো বাসি বিছানাটাও গোছানো হয়নি। ওরা ওঠার আগে তো আমি উঠে পড়েছি, ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর ওইদিকে রান্নার ওখানে চলে গেছি, ছোটো মেয়েকে রেডি করলাম। তো এই সমস্ত করতে করতে আর ঘরে আসতে পারিনি, বিছানাটাও তোলা হয়নি। তো চলো বিছানাপত্র সব গোছাই, ঘর দুয়ার মুছি, অনেক কাজকর্ম পড়ে রয়েছে। তো রান্নাবান্না সবই করতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো পাশে থেকো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা ফুল ওয়াচ করো প্লিজ। আমার ছোট চ্যানেল, তোমরা যদি এইভাবে আমাকে একটু সাপোর্ট না করো তাহলে আমি এগিয়ে যেতে পারবো না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর ভিডিওটা ফুল ওয়াচ করো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তা চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। চলো কী করছি না করছি সবই তোমাদের। শেয়ার করি কীভাবে আমি বাঁধাকপি রান্না করি। তো দেখলেই বাঁধাকপিগুলো আমি একদম কিন্তু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। দেখো বাঁধাকপি কাটা যত সুন্দর হবে, রান্নার যে কোনো জিনিস কোচানো বা কাটা যতটা সুন্দর হবে ঝিরিঝিরি করে, দেখো খেতেও তত ভালো হবে, তত মিশে যাবে। তো দেখো আমি কিন্তু খুব সুন্দর করে বাঁধাকপিগুলো দেখলেই কেটে নিয়েছি। আর এখন এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এটাকে নুন দিয়ে একটু সেটা ঢাকা দিয়ে দিলাম, একটু সিদ্ধ হয়নি, ততক্ষণ আমি আলুগুলো কেটে নিই। এই দেখো কপিটা আমার ভাপ দেওয়া হয়ে গেছে কিন্তু। এখন আমি জল আছে একটু, জলটা ছড়িয়ে নেব। দেখো তেল দিয়ে দিলাম কড়াইতে। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এটা আমি পেস্ট করে নেব। দেখো আমি এখানে যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেখো নুন, হলুদ, পরিমাণ মতন একটু মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো সমস্ত কিছু দিয়ে দিয়েছি, এবার ভালো করে আমি এটা কষিয়ে নেব।
দেখো এখন দিয়ে দেবো এর মধ্যে কড়াইশুঁটি। তো কড়াইশুঁটিগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো। তো প্রথমে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম এর মধ্যে বাঁধাকপিটা। তো বাঁধাকপিটা দিয়ে ভালো করে ভেজে নেব, আমি ভালো করে মিশিয়ে দেবো, মশলাটার সাথে মিশিয়ে ভালো করে ভাজা ভাজা করে একটু জলটা টেনে যাবে, তারপর নামিয়ে নেব। দেখো আমার বাঁধাকপি কিন্তু পুরো রেডি, দেখছোই কত সুন্দর কালার হয়েছে। আর আমি কিন্তু কড়াইশুঁটিটা একটু বেশিই দিয়েছি, কারণ শীতকালে আমার কড়াইশুঁটি দিয়ে যে কোনো রেসিপি করতে, যে কোনো কিছু রান্না করতে কিন্তু খুব ভালো লাগে। কড়াইশুঁটি টেস্টটা এই জন্য একটু বেশিই দিয়েছি। কড়াইশুঁটিটা বেগুন কেটে রেখেছি, নুন মেখে রেখেছি বেগুনগুলো ছোটো ছোটো করে কেটে। আর এখানে দেখো শাকগুলো কুচিয়ে নিয়েছি, পালং শাকগুলো। পালং শাকটা এখন ভাজা করবো, তাহলেই হয়ে যাবে। আর ডালটা আছে, ডালটা জাল দেবো। চলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব প্রেশার কুকারে কীভাবে ঝরঝরে ভাত বানানো যায়। চলো সেই রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্রেশার কুকারে তো অনেকেই ধরো ভাত বানায়, কিন্তু কিভাবে করলে ভালো হবে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করি, সেই ট্রিক্সটা। দেখো এখানে নিয়েছি জল, 1.5 কৌটো মতো চাল নিয়েছি আমি, জলে ধুয়ে নিয়েছি। আর দেখো জলের পরিমাণটা দিয়েছি আমি 1 কড় মতন জল দিয়েছি, এই এতটা মতো আমি জল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। আর দেবো অল্প একটু রিফাইন তেল। তুমি রিফাইন সর্ষের তেল যে কোনো কিছু দিতে পারো, আমি একটু সামান্য রিফাইন তেল দিলাম। দিয়ে প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম। তো দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারটা জ্বালিয়ে দেবো। আর চলো এখানে আমি 4টে থেকে 5টা সিটি দেবো। তো দেখো আজকে প্রথমে চাটনি দিয়ে দেখো শুরু করছি। এই চাটনি, আর আছে বাঁধাকপি, এখানে আছে পালং শাক ভাজা, আছে ডাল। তো এই হলো আজকের মেনু। চলো এখন সবাইকে খেতে দেবো। আর নিরামিষ মেনু আর কি জমজমাট। চলো আমি আমার ভাত কিন্তু হয়ে গেছে, দেখো 5-6টা সিটি দিয়ে প্রায় 1/2 ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। চলো এখন খুলছি। তো এই দেখো আমার ভাত কিন্তু একদম রেডি। চলো হাতে দিয়ে তুলে তোমাদের দেখাই। তো দেখো আমার ভাত কিন্তু পুরো রেডি। তো দেখো কত সুন্দর ঝরঝরে ভাত হয়েছে, একদম একটার সাথে একটা লাগেনি। যেহেতু আমি দেখো তেলটা দিয়েছিলাম সাথে, তো তেল দেওয়ার জন্য দেখো একদম লাগেনি, খুব সুন্দর ঝরঝরে হয়েছে ভাতটা। তো তোমাদের বেড়ে একটু দেখিয়ে দিলাম। দেখো কোনো গায়েও লাগবে না, কিচ্ছু না। চলো আমি এই যে মেয়ের জন্য ভাত বাড়ছি, ওকে দিয়ে দেবো। তো দেখে নিলে কত সুন্দর প্রেশারে ভাত করা যায়। দেখো একদম। গুড ইভিনিং বন্ধুরা, দেখো এখন চলে এলাম সন্ধ্যার সময়। দেখো এখন মেয়েদের দুধ দিয়ে দিচ্ছি, ওই জন্য দুধটা গরম করে ওদের দিয়ে দিলাম, পড়ছে দুজনেই। তো আমি ওদের জন্য দেখো দুধটা গরম করে নিয়ে নিচ্ছি। তো সন্ধ্যাবেলা এখন আর কিছু করবো না, আজকে দুধ বিস্কুটটা দেবো। নাহলে কী বলতো অন্য কিছু দিলে না দুধটা পড়ে থাকে, এইভাবে কত দুধ জমে যাচ্ছে। তো আজকে আর কিছু করলাম না, সন্ধ্যার সময় দুধ বিস্কুট দিয়ে দিচ্ছি। এই যে 2টো বিস্কুটের বেশি খাবে না। যে দেখো মামুনকে দিয়ে ইস্যুকে দিয়ে দিলাম, আর মামুন পড়ছে, ওকেও দিয়ে দেবো ডাক ডেকে। এমনি এমনি ঠান্ডা হয়ে যাবে, বেশি গরম করিনি কিন্তু হালকা করেছি। নিয়ে আমি যার জন্য তুই দেরি হবে দেখে এই কাপে দিবি, তাহলেও খাবে। হ্যাঁ দেখো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে দিলাম, দেখলেই দুধ দিয়ে দিলাম। তো তারপর ইস্যুকে একটু পড়ালাম, তারপর দেখো এখন চলে এসেছি ওর বইয়ের মলাট দিতে। তো এটা তোমরা দেখছো কিন্তু অনেক দিন আগের ভিডিওটা করা ছিল, আমি এখন ভয়েস দিচ্ছি, এর জন্য তোমরা দেখছো। মলাট দেওয়া কিন্তু অনেক দিন আগেই হয়ে গেছে। তো যেহেতু ভিডিও করছি না কয়েকদিন ধরে, ওই জন্য আগের ভিডিও ছিল, এটাই পোস্ট করব। তো এটাতেই এখন ভয়েস দিচ্ছি, আমি ভয়েস ওভার করতে দিচ্ছি। তো চলো, তো ওটাই যে ইস্যু বইগুলো সব এখন মলাট দিয়ে দিচ্ছিলাম। দেখো
তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মোলা টোলা দেখলেই দিলাম, তারপরে ভিডিও করা হয়নি। তো ভাত করে নিয়েছিলাম, শুধু ভাত করেছিলাম আলু সিদ্ধ দিয়ে, আর ওবেলার ডাল আর বাঁধাকপি তরকারি তো ছিলই, তো ওটা দিয়ে হয়ে গেছে। আর একটুখানি ভাত রয়েছে, এই জন্য দেখো হাঁড়িটা বের করলাম না। আর বের করেছি মানে এখানেই রেখে দিয়েছি, এই যে দেখছো গামলার মধ্যে সমস্ত বাসন টাসন রেখে দিয়েছি, তো কালকে ধোবো। আর এখানে দেখো আমি একটু আটা মেখে নিয়েছি সকালের জন্য, ওদের টিফিনের জন্য, সকালে ভাত করতে হবে আর টিফিন করে দেওয়ার জন্য, এই জন্য একটু আটা মেখে রাখলাম। তো এই দিয়ে ওদের সকালে টিফিন করে দেবো, যেহেতু সকালবেলা তাড়াহুড়ো লেগে যায় কাজকর্ম করতে করতে, এর জন্য এটা দেখো মেখে নিলাম আমি। এটা এখন ফ্রিজে রেখে দেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আর বেশি বড় করব না। তো চলো আজকের মতন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরে দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকের মতন টাটা, বাই, গুড নাইট।